দাদা একটা কুত্তা কিনছি কুত্তা হালতাম আমি কুত্তা হালতাম কাপড় দে আরে কিছু হইতো না কাপড় দিবে তা ওর নাম রাখছি জ্ঞান কুত্তার নাম রাখছি সিদ্ধকর রহমান প্রধান এটা তোর হোগা হ্যাঁ তোর হোগা কা নাম দা বালা না কি যাবে এটা মানুষের নাম রাখতাম উৎসব নেই রায় মানুষের নাম কুত্তারে ডাক দিতাম নি সিদ্ধকর রহমান এদিকে আয় কুত্তার নাম রাখছি সিদ্ধকর রহমান প্রধান কাম নেই করার কামের কথা লেখা নেই আরে কি হইব কোথায় কাপড় দিব